Hey everyone and welcome back to my channel. আজকে আমি এরকম চিজি, স্পাইসি আর অনেক বেশি ডেলিশিয়াস একটা রেসিপি এগ লোফ করে দেখাবো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে হাতের কাছে থাকা সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে মাত্র 10 মিনিটেই মাইক্রোওভেনে এই রেসিপিটা হয়ে যায়। আর এর জন্য প্রথমে আমি 4টা ডিম নিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, ঝালের জন্য 4-5টা কাঁচামরিচ কুচি, স্বাদমতো লবণ, 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, কিছু ধনিয়া পাতা কুচি আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গলানো বাটার। এবার এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস ডিমের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার এরকম একটা ওভেন প্রুফ বাটি নিয়ে নিচ্ছি, আর বাটিতে আমি খুব ভালো মতো করে গলানো বাটার গ্রিস করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে বাটারটা চারিপাশে খুব ভালো মতো মাখানো হয়। এবার আমার তৈরি করে রাখা যে ডিমের মিশ্রণটা আছে সেটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। কিছু পাউরুটি নিয়েছি যেগুলোকে আমি ঠিক এরকম কিউব করে কেটে নিয়েছি, আর সব মিলিয়ে আমি 4 স্লাইস পাউরুটি নিয়েছি। এগুলোকে এবার ডিমের উপরে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে একটু চেপে দিচ্ছি যাতে এটা ভালো মতো মিক্স হয়ে যায় ডিমের সাথে। আর পাউরুটির উপর লেয়ারে দিয়ে দিচ্ছি টমেটো সস আর কিছু গ্রেটেড মজারেলা চিজ। এবার আবারও আমি পাউরুটি লেয়ার করে দিচ্ছি, আর আমি লেয়ারটা করছি যাতে পাউরুটিটা দিয়ে চিজটা একদম ঢেকে যায়। আর এর উপর আমি আবারও টমেটো সস দিয়ে দিচ্ছি। সবগুলো টমেটো সস নিয়ে আমি ভালো মতো মাখিয়ে দিচ্ছি ব্রেডগুলোর সাথে। মাখানো হয়ে গেলে সবশেষে আমি গ্রেটেড মজারেলা চিজ দিয়ে উপরটা ঢেকে দিব। চিজ দেওয়া হয়ে গেলে এবার আমি ঢেকে দিয়ে মাইক্রোওভেনে 8 মিনিটের জন্য বেক করে নিব। বেক করা হয়ে গেলে আমার ডিশটা দেখতে ঠিক এরকম চিজি আর ক্রিমি হয়েছে। চেষ্টা করতে হবে এটা গরম গরম সার্ভ করার জন্য, কারণ গরম গরমই এই আইটেমটা খেতে বেশি ভালো লাগে, কারণ চিজটা তখন মেল্টেড থাকে। আশা করি আজকে আমার চিজি এগ লোফ ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।